सो हाई फ्रेंड्स वेलकम बैक आमी देवाशीष चक्रवर्ती एखन आमरा एकटा छोटो ट्रेनिंग भिडियो देखबो। ए ट्रेनिंग भिडियोटा होच्छे जुनिपारे वेरी सिम्पल बीजीपी कन्फिगारेशन खुबी सिम्पल एवं खुबी छोटो ट्रेनिंग भिडियो एटा जेखाने आमरा सिम्पल इबीजीपी एंड आईबीजीपी आमरा कन्फिगार करब। बाट एर परेई तोमरा आरो अनेकगुलो ट्रेनिंग भिडियो पाबे जेखाने किन्तु बीजीपी निये आमी अनेक इनडेप्थ तोमादेरके किछु डेमोन्स्ट्रेशन देव। तो एबारे देखो आमादेर ई छबिटा देखलेई तोमरा बुझते पारछो दुटो हलो आमार जुनिपार राउटार्स एटा जे वन एटा जे टू। एदेर दुजोनेर जे अटोनोमास सिस्टेम आछे एटा होच्छे अटोनोमास सिस्टेम वन एटा अटोनोमास सिस्टेम टू। सो दैट मीन्स एई दुटो माने राउटारेर मध्ये जे नेबारहुड तैरी होबे से नेबारहुडटा होच्छे इबीजीपी नेबरहुड और ये दुजोनेर साथे जे लोक माने नेटवर्क्सगुलो कानेक्टेड आछे एर साथे कानेक्ट आछे 192.168.1.0 और एर साथे 192.168.2.0। राइट वेरी सिम्पल टोपोलजी। एबार अलरेडी आमार आईपी कन्फिगारेशन एगुलो कराई रयेछे तोमरा जस्ट देखो बीजीपीटा आमी किभाबे एखाने कन्फिगार करछि। तो आमरा प्रथमे जे वाने गेलाम जे वाने गिए फार्स्ट जेटा लिखलाम सेटा होच्छे सेट राउटिंग अपशन्स अटोनोमस सिस्टेम वन एंटार। तार माने ब्यापारटा एटा दाड़ालो जे बीजीपिर जे अटोनोमस सिस्टेम सेटा किन्तु राउटिंग अपशन फीचारेर भितरे आमादेर कन्फिगार करते हबे। बीजीपिर जो अटोनोमस सिस्टेम फीचार से किन्तु आमादेर राउटिंग अपशन फीचारे भितरे कन्फिगार करते हैं। राइट एबारे आमरा एखाने लिखलाम सेट प्रोटोकल बीजीपी बोले एखाने एकटा ग्रुप तैरी करते हैं जेटा आमरा इनफैक्ट एर आगेओ देखेछि आरआईपी जखन कन्फिगार करेछिलाम आमरा आरआईपी तो एकटा ग्रुप कन्फिगार करेछिलाम एखानेओ ठीक ताई करब आमरा एकटा ग्रुप तैरी करब जे ग्रुपटार भेतरे ओई बीजीपी नेबर्सरा सब थाकबे। सो एखाने लिखलाम सेट प्रोटोकल बीजीपी तारपर लिखलाम ग्रुप लिखे एखाने आमी एकटा निजेर इच्छा मतन एकटा ग्रुप नेम आमी दिच्छी। सो फर एक्साम्पल आमी एखाने ग्रुप नेमटा दिलाम बीजीपी हाइफेन जीआरपी तारपर लिखलाम एखाने नेबर। एबारे ओर नेबरटा कि और नेइबरटा होच्छे आमी एखाने एखन जे वाने बसे आछि सो जे वान एइखाने जे टू के नेइबर हिसेबे देखाच्छे। सो जे टू के जखन नेइबर हिसेबे देखाबे तखन नेइबरेर आईपी एड्रेसटा दिच्छे एंड आईपी एड्रेसटा होच्छे 12.0.0.2। राइट एखाने एकटा जिनिस मने राखबे जेटा आमी आमार थियोरि जे माने भिडियोटा छिलो ताते तोमादेर बोलेछिलाम प्रथम जे थियोरि भिडियोटा बीजीपी जुनिपारेर ओपरे जे नेइबरके तार लुकबैक दिए आईडेंटिफाई करा जाए अर्थात कि ना जो ये हमार जे टूर जो एक लुकबैक थकत जेटा धरे नाओ 2.2.2.2 हमें क्योंकि से आईडेंटिफाई करते नेबर ये 2.2.2.2 बोलते क्योंकि आपात तो बोलना डेफिनेटलि हमारे भिडियोते तुम्हारा से ही जिसगल सब पे जा। सो एखे जस्ट आईपी एड्रेस दिए नेबरहुड सेट कर 12.0.0.2 दें पीआरएएस PRAS এবার এখানে লিখলাম 2 অর্থাৎ কি না আজকে এই যে আমি নেইবারটাকে ডিক্লারেশন দিলাম এই নেইবারটার অটোনোমাস সিস্টেমটা কি হবে তো আমি এখানে লিখে দিলাম PRAS 2। রাইট তারপরে এখানে লিখলাম সেট প্রোটোকল বিজেপি গ্রুপ বিজেপি জিআরপি অবধি রইল এখানে লিখলাম টাইপ एक्सटर्नल जिनिसटा किन्तु जुनिपारे आमादेर के इन्स्ट्रक्शन दीते होच्छे मैनुअली जे आज के आमार एटा एक्सटर्नल नेबर माने आमार इबीजीपी नेबर ना आईबीजीपी नेबर सेटा किन्तु ओके बुझिए दीते होच्छे। जायगाटा भालो करे खेयाल करे राखो जदिओ आमरा किन्तु दुटो डिस्टिंक्ट एएस नम्बर स्पेसिफाई करेछि ओर निजेर एएस नम्बर होच्छे 1 আর পিআরএএস ও কিন্তু বলেছে 2। বাট ডিসপাইট দ্যাট ফ্যাক্ট
দুটো সেপারেট এএস নাম্বার ইউজ করা সত্ত্বেও এরা যে দুজন ইবিজিপি নেইবার বা এই গ্রুপটা যে বেসিক্যালি ইবিজিপি নেইবারদের জন্য তৈরি করা হচ্ছে সেটা কিন্তু আমাকে একবার স্পেসিফাই করে দিতে হলো, রাইট? আচ্ছা, ঠিক একইভাবে আমরা জে টুতে গিয়েও কনফিগার করলাম। সো জে টুতে এখানে লিখলাম সেট রাউটিং অপশনস অটোনোমাস সিস্টেম, টু লিখলাম, তারপর লিখলাম সেট প্রোটোকল বিজিপি গ্রুপ, মনে রাখার সুবিধার জন্য একই গ্রুপ দিলাম বিজিপি জিআরপি, নেইবার 12001 অর্থাৎ কিনা এই আইপিটা, অ্যান্ড দেন টিআরএস 1 আর কি। এখানে বিজিপি গ্রুপটা যে বেসিক্যালি ফর ইবিজিপি নেইবার্স সেটাও আমাকে বলে দিতে হলো, সো টাইপ এক্সটার্নাল কমিট, আগেরটা তো আমার কমিট করতে হবে, সো এখানে গিয়েও একটা কমিট। এবার দেখো, এবার তোমরা কি এক্সপেক্ট করছো, যে অবভিয়াসলি আজকে জে ওয়ান তার যে কানেক্টেড নেটওয়ার্ক আছে সেটা জে টুকে পাঠাবে, অ্যান্ড জে টু তার যে কানেক্টেড নেটওয়ার্ক আছে সেটা জে ওয়ানকে পাঠাবে। বাট সেটা কিন্তু হয়নি, বিকজ আমরা কোথা থেকে দেখতে পাবো, আমরা যদি জে ওয়ান এই কমান্ডটা মারি রান শো রুট প্রোটোকল বিজিপি, ও কিন্তু দেখাচ্ছে না, কোনো রুট এখানে দেখাচ্ছে না। আমরা এখানে কি এক্সপেক্ট করেছিলাম, 192.168.2.0টাকে আমরা এক্সপেক্ট করেছিলাম, ও কিন্তু সেটা এখানে দেখালো না। ঠিক সিমিলারলি আমি যদি জুনিপার টুতে গিয়ে, জে টুতে গিয়ে যদি এখানে বলি রান শো রুট প্রোটোকল বিজিপি, তাহলে ও কিন্তু দেখাচ্ছে না। তাহলে আমরা এবার টেস্ট করি যে ওদের মধ্যে নেইবারহুডটা তৈরি হয়েছে কি না। তা আমি আমার জে ওয়ানে গিয়ে বললাম রান শো বিজিপি নেইবার্স, ঠিক আছে, ও কিন্তু দেখালো যে নেইবার পিআর যেটা দ্যাট ইজ 12002 প্লাস 179, হোয়াট ইজ দিস 179? এই 179টা হচ্ছে অ্যাকচুয়ালি টিসিপির যে পোর্ট, রাইট? টিসিপির যে পোর্ট, রিমোট এন্ডে টিসিপির যে পোর্টটা আমার নেইবারের সাথে কানেক্ট করেছে সেটা হচ্ছে টিসিপি পোর্ট 179, যেখানে অ্যাকচুয়ালি বিজিপি কাজ করে। এটা আমি তোমাদের থিওরিটিক্যাল ভিডিওটাতেই বলেছিলাম। আর পিআরের এখানে অ্যাড্রেস দিয়েছে 12002। আমরা ইনফ্যাক্ট যদি আরেকটা আরও ছোট কমান্ড আছে শো বিজিপি সামারি যদি আমরা এখানে বলি, দেখিয়ে দিচ্ছে 12002 নেইবার রয়েছে, রাইট? এখানে একটা জিনিস একটু দেখে নাও, সেটা হচ্ছে এই যে এখানে আউটপুটটা দিয়েছে, এই আউটপুটটাতে আমার কি কি রয়েছে, এখানে টোটাল পাথস, অটোনোমাস সিস্টেম, ঠিক আছে, এইগুলো সমস্ত দেখাচ্ছে, অ্যাক্টিভ পাথস, সাপ্রেসড, এটসেট্রা এটসেট্রা, এগুলো সব দেখাচ্ছে, কোনো ফ্ল্যাপিং রুট আছে কি না, আউটপুট কিউতে কিছু আছে কি না, আউটপুট আউট প্যাকেট কটা গেছে, ইন প্যাকেট কটা গেছে, কোনো ফ্ল্যাপ হয়েছে কি না, রাইট? কতক্ষণ ধরে এটা আপ রয়েছে, 2 মিনিট আপ আছে, সেগুলো দেখিয়েছে। এবার তার মানে দেখো মেইন ব্যাপার যেটা, যে ওদের দুজনের মধ্যে নেইবারহুডটা কিন্তু হয়ে গেছে। তোমরা যদি উল্টো দিকের রাউটারও যদি যাও জে টুতে গিয়ে যদি ওখানে বলো রান শো প্রোটোকল সরি রান শো বিজিপি সামারি, সেখানেও কিন্তু 12001 পিআরকে দেখায়। তার মানে নেইবারহুড ইজ দেয়ার, কিন্তু সামহাউ ওরা কিন্তু ওদের যে কানেক্টেড রুট সেগুলোকে এক্সচেঞ্জ করেনি, রাইট? এক্সচেঞ্জ করেনি, এটা বিজিপির একটা পলিসি, রাইট?
বিজেপিতে ঠিক যেরকম আমরা জুনিপার আরআইপিতেও দেখলাম যে ওর সাথে যেগুলো ডাইরেক্টলি কানেক্টেড রুটস বা যেগুলো লার্নড রুটস সেইগুলোর জন্য কিন্তু আমাদেরকে একটা পলিসি তৈরি করতে হয়েছিল। সেই পলিসি থ্রু দিয়ে আজকে কিন্তু আমরা ওই পলিসিকে যখন আমরা ওই প্রোটোকল মানে গ্রুপে যখন আমরা এক্সপোর্ট করেছিলাম তখন আমরা রুটসগুলোকে ফরওয়ার্ড করতে পেরেছিলাম বিটুইন দ্য নেইবার্স। এখানেও ঠিক সেম লজিক ইউজ হবে। তাহলে আমি যে ওয়ানে গিয়ে এখানে লিখলাম সেট পলিসি অপশনস পলিসি স্টেটমেন্ট, একটা নাম দিলাম মাই পলিসি, ফ্রম প্রোটোকল ডাইরেক্ট, রাইট। আর তারপর লিখলাম এখানে মাই পলিসি দেন অ্যাকসেপ্ট। আমি যদি এখানে এখন শো বলি তাহলে পলিসির সেকশনটাতে যাও, পলিসি সেকশন আমরা দেখতে পাচ্ছি যে পলিসি অপশন, পলিসি অপশন বলতে আমরা কি জানি, পলিসি অপশন বেসিক্যালি হচ্ছে জুনিপার যেটাকে বলে গ্রুপ অফ পলিসি, রাইট। সো গ্রুপ অফ পলিসি সেটাকে জুনিপার বলছে পলিসি অপশন। এবং সেই গ্রুপ অফ পলিসির ভিতরে আমি একটা পলিসি তৈরি করেছি যার নাম হচ্ছে মাই পলিসি। সেই মাই পলিসির কাজটা কি? সেই মাই পলিসির কাজটা হচ্ছে সে বিজেপিকে ইনস্ট্রাকশন দেবে যে যেগুলো ডাইরেক্টলি কানেক্টেড নেটওয়ার্কস আছে, দ্য নেটওয়ার্কস উইচ আর কামিং ফ্রম ডাইরেক্টলি কানেক্টেড প্রোটোকল, রাইট। প্রোটোকল ডাইরেক্ট বলতেও মিন করছে ডাইরেক্টলি কানেক্টেড যে নেটওয়ার্কস সেগুলোকে অ্যাকসেপ্ট করো, রাইট। এই পলিসিটার কাজ হচ্ছে যে জুনিপারকে এবং বিজেপিকে বলছে যে ডাইরেক্টলি কানেক্টেড যে নেটওয়ার্কসগুলো আছে সেগুলোকে অ্যাকসেপ্ট করো, রাইট। দ্য নেটওয়ার্কস উইচ আর কামিং ফ্রম ডাইরেক্টলি কানেক্টেড অ্যাকসেপ্ট দেম। তারপর কি? তারপরে আবার লিখছি সেট প্রোটোকল বিজেপি গ্রুপ বিজেপি জিআরপি এক্সপোর্ট মাই পলিসি দেন ফাইনালি কমিট। তার মানে আমি তারপর কি বললাম, তারপরে আমি এই প্রোটোকল বিজেপির ভিতরে এই যে পলিসিটা আমি তৈরি করেছি মাই পলিসি, এই মাই পলিসিটাকে বিজেপি গ্রুপ যে আমার বিজেপির যে গ্রুপটা রয়েছে তার ভিতরে আমি এক্সপোর্ট করে দিলাম। এক্সপোর্ট করে দেওয়ার মানেটা কি দাঁড়ালো? মানেটা দাঁড়ালো এটাই যে আমি ডাইরেক্টলি কানেক্টেড নেটওয়ার্কসগুলোকে অ্যাকসেপ্ট করলাম বাই ইউজিং দ্য পলিসি, অ্যান্ড ওয়েন আই অ্যাম এক্সপোর্টিং দ্যাট পলিসি অ্যাকচুয়ালি আই অ্যাম ফরওয়ার্ডিং দোজ নেটওয়ার্কস ইন টু বিজেপি। এবার বিজেপির ভিতর যখনই ওই নেটওয়ার্কসগুলো ফরওয়ার্ডেড হলো অবভিয়াসলি দে উইল রিচ মাই নেইবার, ইজেন্ট ইট। ঠিক একই রকম আমরা উল্টো দিকেও করব। তার আগে একটা জিনিস একটু দেখে নাও, বিজেপি গ্রুপ যেটা প্রোটোকলের ভিতরে প্রোটোকল যে ফিচার তার ভিতরে বিজেপি, বিজেপির ভিতরে আমার বিজেপি গ্রুপ বা বিজেপি জিআরপি আমি তৈরি করেছিলাম, যেই বিজেপি জিআরপি বেসিক্যালি রিপ্রেজেন্টস ইবিজিপি গ্রুপ, তাই জন্য টাইপ এক্সটার্নাল, এবং সেখানে একটা নেইবার আছে যেই নেইবারের অটোনোমাস সিস্টেম হচ্ছে টু। অবভিয়াসলি আমার ছবির সাথে যদি মেলাও তাহলে এগুলো সব ক্লিয়ার। আর যদি আরেকবার আমরা এখানে যদি শো বলি তাহলে বিজেপি সেকশনটা আরেকবার দেখো বা প্রোটোকল সেকশনটা, যেইখানে আমার কিন্তু এই যে প্রোটোকল সেকশনটার ভেতরে বা বিজেপির ভেতরে প্রোটোকল সেকশন না রাদার বিজেপির এই যে গ্রুপটা তৈরি করেছি সেই গ্রুপের ভেতরে আমি কিন্তু এবারে এই মাই পলিসি এই পলিসিটাকেও এক্সপোর্ট করে দিলাম, রাইট। এবার উল্টো দিকেও সিমিলার কনফিগারেশন আমাকে করতে হবে যদি উল্টো দিকের রুটগুলোকে আমি এদিকে চাই, আদারওয়াইজ এদিকের রুটটা চলে গেছে উল্টো দিকে। তাহলে উল্টো দিকে আমি এখানে বললাম সেট পলিসি অপশনস পলিসি স্টেটমেন্ট, এখানে মনে রাখার সুবিধার জন্য আমি আবার বললাম মাই পলিসি, এগুলো কিন্তু নিজেদের ইচ্ছা মতো নাম দিতেই পারো। ফ্রম প্রোটোকল ডাইরেক্ট, তারপরে
set policy option, policy statement, my policy, then accept. Finally, set protocol, BGP, group, BGP GRP, export my policy, then finally commit. এবার আমরা যদি রাউটার ওয়ানে যাই, সো জে ওয়ান জে টুকে আমরা পাশাপাশি রাখলাম, জে ওয়ানে গিয়ে আমরা বললাম রান শো রুট প্রোটোকল বিজিপি। এবারে দেখালো যে দুটো নেটওয়ার্ককে বিজিপি জানতে পেরেছে, একটা হচ্ছে 12000/8 আর একটা হচ্ছে 192.168.2.0/24। 12টাকে জানতে পেরেছে বিকজ 12টাও তো অ্যাডভার্টাইজড হয়েছে। আমি যখন বলছি যে ডাইরেক্টলি কানেক্টেড যে নেটওয়ার্কসগুলো সেগুলোকে অ্যাকসেপ্ট করো, যখন আমার পলিসিটা এইভাবে সেট হয়েছে তখন ইট ইজ অবভিয়াস যে 192.168.1.0 নেটওয়ার্কের সাথে 12000 নেটওয়ার্কটাও অ্যাকসেপ্টেড হয়ে গেছে। ঠিক সেরকম উল্টো দিকেও 12000 নেটওয়ার্কটা 192.168.2.0 সাথে অ্যাকসেপ্টেড হয়েছে অ্যাজ ডাইরেক্টলি কানেক্টেড নেটওয়ার্ক, রাইট? তো আমরা উল্টো দিকের নেটওয়ার্কটাকেই দেখি, দ্যাট ইজ 192.168.2.0। সেইখানে কি দেখালো দেখো, সেখানে দেখালো দিস ইজ আ বিজিপি রুট, এখানে ইবিজিপির, যেহেতু এটা ইবিজিপি, ইবিজিপির এডি ভ্যালুটা এখানে কত দিয়েছে দেখো, 170, রাইট? আমাদের সিসকো ইবিজিপির ভ্যালু কিন্তু অ্যাকচুয়ালি এডি ভ্যালু যেটা সেটা কিন্তু হচ্ছে 20, হোয়ারাজ এখানে এডি ভ্যালুটা হচ্ছে 170। এগুলো একটু ভ্যারি করে ফ্রম ভেন্ডার টু ভেন্ডার। তোমাদের কিছুক্ষণ আগেই মানে ইনফ্যাক্ট আমি যখন আমার বিজিপির যেটা সেকেন্ড থিওরিটিক্যাল ভিডিও করিয়েছিলাম সেখানে আমরা লোকাল প্রেফারেন্স বলে একটা পাথ অ্যাট্রিবিউটের কথা পড়েছিলাম, সেই লোকাল প্রেফারেন্স এখানে দেখো এই যে রুটটা, এই রুটটার লোকাল প্রেফারেন্স এখানে দেখাচ্ছে 100। আমরা জেনেছিলাম যে বাই ডিফল্ট লোকাল প্রেফারেন্সের ভ্যালুটা সবসময় 100 হয়। এস পাথ টু, রাইট? এস পাথ টু মানেটা কি? এস পাথ টু মানে হচ্ছে যে এই যে নেটওয়ার্কটা আমি পেয়েছি, এই নেটওয়ার্কটা অ্যাকচুয়ালি অরিজিনেট করেছে ফ্রম অটোনোমাস সিস্টেম টু। আর এই যে এখানে আই দেখাচ্ছে, এই আই দেখানোর মানেই হচ্ছে এখানে যে অরিজিন কোড, রাইট, যে অরিজিন কোডটা এখানে, সে অরিজিন কোডটা ইজ আই, দ্যাট মিন্স ইট ইজ অ্যাকচুয়ালি লার্নড বাই বিজিপি। এবার দেখো এইখানে সামনে একটা স্টার আছে, এই স্টারটা অ্যাকচুয়ালি কি ইন্ডিকেট করে? স্টারটা ইন্ডিকেট করে যে ইট ইজ আ ভ্যালিড বিজিপি রুট, রাইট? ইট ইজ আ ভ্যালিড বিজিপি রুট, সেইটাই এখানে ইন্ডিকেট করছে। ঠিক সিমিলারলি আমি যদি এইখানে গিয়ে এখন বলি রান শো রুট প্রোটোকল বিজিপি, ও দেখাবে যে 192.168.1.0 মানে এস ওয়ানে যে নেটওয়ার্কটা রয়েছে সেই নেটওয়ার্কটাকে ও পেয়েছে অ্যান্ড সো অন, রাইট? তাহলে এইটা যেটা আমরা মানে এখানে অ্যাকমপ্লিশ করলাম, যেটা আমরা করে দেখালাম, সেটা হচ্ছে সিম্পল ইবিজিপি কনফিগারেশন। এবার আমি সিম্পল আইবিজিপি কনফিগারেশন করব। তাহলে আইবিজিপি কনফিগারেশন করতে গেলে আমাদের যেটা মনে রাখতে হবে যে দুজনেরই এস নাম্বারটা যেন সেম থাকে, তা আমি দুজনকেই ধরো সেম এএসএ ঢুকিয়ে দিলাম, দুজনকেই আমি এস টুয়েলভে ঢোকাব, দুজনেই এস টুয়েলভ হবে। তাহলে আমাদের প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে বিজিপিকে আগে তুলে দিতে হবে, তুলে দিয়ে তারপরে আমাদের এএস নাম্বারটাকেও চেঞ্জ করতে হবে, পলিসি অপশানটা থাকুক, বিকজ ওই সেম পলিসি অপশান কিন্তু আমাদের কাজে লেগে যাবে ফর আইবিজিপি। সো আমি এখানে বিজিপি গ্রুপটাকে আগে ডিলিট করে দিলাম, সো ডিলিট
प्रोटोकॉल बीजीपी ग्रुप बीजीपी जीआरपी राइट कमिट कर दिलाम। सिमिलरली आमार जे राउटर टू बा जे टू सेखाने कि एखाने बोललाम डिलीट प्रोटोकॉल बीजीपी ग्रुप बीजीपी जीआरपी कमिट। एइबारे आमादेर अटोनोमास सिस्टेमटा चेंज करते हबे। ताहले डिलीट राउटिंग अपशन्स अटोनोमास सिस्टेम वन और एर क्षेत्रे डिलीट राउटिंग अपशन्स अटोनोमास सिस्टेम टू। एबार एखाने लिखलाम सेट राउटिंग अपशन अटोनोमास सिस्टेम 12। একই ভাবে এখানেও সেট রাউটিং অপশন অটোনোমাস সিস্টেম 12 রাইট। আর কি এবার কনফিগার করছি, বিজিপিটাকে কনফিগার করব। সো সেট প্রোটোকল বিজিপি গ্রুপ অথবা একটা অন্য গ্রুপের নাম দিচ্ছি, ধরো আইবিজিপি जीआरपी नेबर 12002 पीआरएएस 12 डन। और कि करलाम आईबीजीपी जीआरपी एटा जे इंटरनल बा आईबीजीपी ग्रुप सेटा बोझालाम, বুঝিয়ে কমিট। ঠিক একইভাবে এখানেও তাই, সেট প্রোটোকল বিজিপি গ্রুপ আইবিজিপি জিআরপি নেইবার 12001 পিআরএস 12 এবং সেট প্রোটোকল বিজিপি গ্রুপ আইপি আইবিজিপি হাইফেন জিআরপি টাইপ ইন্টারনাল কমিট করে দিলাম। একবার চেক করে দেখি নেইবারহুড তৈরি হয়েছে কিনা। সো রান শো বিজিপি নেইবার দেখাচ্ছে 12001 হচ্ছে আমার নেইবার, এস টুয়েলভের ভিতরেই রয়েছে রাইট। এইবারে এখানে লিখলাম পলিসিটাকে আমরা এবার ইম্পোর্ট করে দেব। সো সেট প্রোটোকল বিজিপি গ্রুপ আইবিজিপি জিআরপি এক্সপোর্ট মাই পলিসি। কমিট এখানেও তাই, সেট প্রোটোকল বিজিপি গ্রুপ আইবিজিপি হাইফেন জিআরপি এক্সপোর্ট মাই পলিসি। সো তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি, কমিট করে দেওয়ার পরে আমি যদি এখন বলি রান শো রুট প্রোটোকল বিজিপি, এখানে দেখা যাচ্ছে বিজিপি রুট আবারও লার্ন করে নিয়েছে। ঠিক সিমিলারলি
এখানেও যদি আমরা লিখি রান শো রুট প্রোটোকল বিজিপি, এখানেও ও দেখাচ্ছে যে বিজিপি রুটটাকেও লার্ন করেছে। একটা জিনিস এখানে খেয়াল করবে, ফর জুনিপার বিজিপি রেডি ভ্যালু কিন্তু বা প্রেফারেন্স ভ্যালু যেটা দ্যাট ইজ 170 ইন বোথ কেসেস, রাইট? সিসকোতে কিন্তু ইবিজিপির ক্ষেত্রে 20 অ্যান্ড আইবিজিপির ক্ষেত্রে হচ্ছে 200, রাইট? সো এই যে আমরা ট্রেনিং ভিডিওটা এতক্ষণ দেখলাম, এটা হলো সিম্পল বিজিপি কনফিগারেশন ইন জুনিপার, যেখানে আমরা আইবিজিপি এবং ইবিজিপি দুটোই কনফিগার করলাম। আমার যে পরবর্তী ভিডিওগুলো আসছে অন জুনিপার বিজিপি, সেখানে তোমরা বাদবাকি ফিচার্সগুলো সবই পাবে, যেখানে আইবিজিপির ক্ষেত্রে নেক্সট হপ সেলফ বা ইবিজিপির ক্ষেত্রে ইবিজিপি মাল্টি হপ, এরকম সমস্ত ফিচার্সগুলো বা লুপ ব্যাক দিয়ে অ্যাক্সেস করা নেইবারকে, ডিসকানেক্টেড নেইবারহুড তৈরি করা, এগুলো সবই আমরা করতে পারব। সো দ্যাটস অল ফর দিস ভিডিও, আই হোপ তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। সো থ্যাংক ইউ সো মাচ ফর ইয়োর পেশেন্স অ্যান্ড কোঅপারেশন।